এই বেলুন নিয়ে তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও, আগে তোমার চেকিং হবে। তোমার কাছে কোনো লিপস্টিক নেই তো? না না, আমার কাছে কোনো লিপস্টিক নেই। আমার একটু তাড়া আছে, আমাকে একটু ছেড়ে দিলে ভালো হতো। আরে এই স্ক্যানারটা এখানে আওয়াজ করছে কেন? হ্যাঁ এই তো আবার আওয়াজ করছে। আরে বেলুনের মধ্যে কিচ্ছু নেই। 1 মিনিট দাঁড়াও, এই পিনটা দিয়ে বেলুনগুলো সব ফাটিয়ে ফেলি। দেখি তো কোন বেলুনটায় আওয়াজ হচ্ছিল। এই তো এই বেলুনটা। এই যা, ধরা না পড়ে যাই। উড়ি বাবা, না এটাতেও তো নেই। যা, মনে হচ্ছে ধরাই পড়ে যাব। হ্যাঁ এই তো এখানে আওয়াজ হচ্ছে, এটা ফাটিয়ে দেখি তো। ও মাই এই যা। গড, বেলুনের ভিতরে করে লিপস্টিক নিয়ে যাওয়া হচ্ছে। সরি। যাও তুমি ক্লাসের বাইরে যাও।